প্রিয় ভক্তগণ, আপনারা হয়তো লক্ষ্য করলে দেখবেন যে আপনি হয়তো একটা বাড়ি বানাতে যাচ্ছেন, পারছেন না। আপনার মেয়ের বিয়ে দেবেন, কিছুতে দিতে পারছেন না, কোনো কাজই হচ্ছে না। তখন জানবেন আপনার উপর কোনো না কোনো গ্রহের দৃষ্টি কাজ করছে। এই গ্রহের দৃষ্টি থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, প্রতি শনিবার সন্ধেবেলায় একটা ধূপকাঠি আর প্যাকেটের দুটো সন্দেশ নিয়ে শনি মন্দিরে পূজা দেবেন। দিয়ে ধূপকাঠিটা নিয়ে ঠাকুরের সামনে ঘোরাবেন আর বলবেন যে, হে শনিদেব, হে প্রভু, আমি তো তোমার চরণে শরণ নিয়েছি, আমার সমস্ত কুদৃষ্টি থেকে তুমি আমার উপর সুদৃষ্টি দাও। কারণ শনিদেব এই ধূপকাঠি আর এই সন্দেশের উপর খুব খুশি হন এবং ভক্তের মনস্কামনা পূর্ণ করে থাকেন। আর ঠাকুরের সামনে হাত জোড় করে বলুন, ওং ঐং রিং শ্রিং শনিশ্চরায় নমঃ। এটা 3 বার বলবেন। ওং ঐং রিং শ্রিং শনিশ্চরায় নমঃ। ওং ঐং রিং শ্রিং শনিশ্চরায় নমঃ। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। এইবার আমি শনিদেবের পাঁচালী 2য় খণ্ড সংক্ষেপে আপনাদের কাছে বলছি। এই ভিডিওটি চালিয়ে প্রতি শনিবার অন্ততপক্ষে একবার হলেও শুনবেন, তাতে আপনার সমস্ত বাধা বিঘ্ন দূরে সরে যাবে। দেখবেন কোথা থেকে অর্থ আসছে আপনি নিজেও জানেন না, বা আপনি যেসব মনস্কামনা করছেন সেসব মনস্কামনা আপনার। একদিন শনি পূজা করে দ্বিজবর, হেনকালে উপস্থিত এক সদাগর। শনি বক্র তার প্রতি যে বাণিজ্যে যায়, লাভ কি করিবে তার আসল হারায়। শনির পাঁচালী শুনি প্রসাদ পাইয়া, মানস করিয়া আসে গৃহেতে ফিরিয়া। প্রতি শনিবারে পূজা করে যথারীতি, তদবধি বাণিজ্যেতে লাভ হয় নীতি। কমে কমে হয় তার ঐশ্বর্য প্রচুর, ধনজন সুখ বাড়ে ক্লেশ হয় দূর। এই রূপে কিছুদিন অতীত হইল, ধনজনে মত্ত সাধু পূজা পাশ হরিল। শনির হইল কোপ সাধুর উপর, এখন শুনহ যাহা ঘটে অতঃপর। একদিন নৌকা ভরি লইয়া বহু ধন, বিদেশেতে যায় সাধু বাণিজ্য কারণ। আচম্বিতে রাজঘরে হার চুরি হয়, চোর গিয়া সাধু স্থানে করিল বিক্রয়। কোতোয়ালগণ পায় তাহার সন্ধান, সাধুকে বাঁধিয়া আনে রাজ বিদ্যমান। কারাগারে নিয়ে রাখে রাজার আদেশে, শনির কোপেতে সাধু পড়ে নানা ক্লেশে। একদিন আছে সাধু করিয়া শয়ন, নিশিযোগে শনিদেব দেখায় স্বপন। ওরে দুষ্টমতি তুমি পেয়ে ধনজন, পাশরিলে মম পূজা গোবিন্দ সেবন। সেই অপরাধে তোর নাহিক নিস্তার, ভুগিতে হইবে নানা কষ্ট অনিবার। স্বপন দেখিয়া সাধু উঠিয়া বসিল, কাতর হইয়া পদে স্তব আরম্ভিল। সাধু স্তবেতে তুষ্ট হয় গ্রহরায়, রজনীতে নিপতিকে স্বপন দেখায়। তরায় সাধুকে মুক্ত কর নিপবর, চোর নহে এই সাধু আমার কিঙ্কর। প্রভাতে আনিয়া রাজা সাধুকে সভায়, সম্ভাষা করিয়া বহু দিলেক বিদায়। গৃহেতে ফিরিয়া আসি সেই সাধুসূত, প্রতি শনিবারে পূজে হইয়া ভক্তিযুত। শনির পাঁচালী কথা হেতা সমাপন, প্রেমানন্দে হরি হরি বল সর্বজন। কলিঘোর তিমিরেতে ঘেরিল সংসার, হরিনাম বিনে ভাই নাহিক নিস্তার। রাম বলো কৃষ্ণ বলো বলো হো গোবিন্দ, মনেতে পাইবা তুমি বড়ই আনন্দ। সংসারেতে ক্লেশ যত সব যাবে দূরে, অন্তিমে পাইবে স্থান শিবৈকুণ্ঠপুরী। জয় ভগবান শনিদেবীর জয়, জয় ভগবান শনিদেবীর জয়, জয় ভগবান শনিদেবীর জয়। জয় বাবা গৌরাজ, জয় বাবা বড় ঠাকুর। হে প্রভু, তুমি ভক্তের মনস্কামনা। একদিন শনি পূজা করে দ্বিজবর, হেনকালে উপস্থিত এক সদাগর। শনি বক্র তার প্রতি যে বাণিজ্যে যায়, লাভ কি করিবে তার আসল হারায়।
শনির পাঁচালি শুনি প্রসাদ পাইয়া, মানস করিয়া আসে গৃহেতে ফিরিয়া। প্রতি শনিবারে পূজা করে যথারীতি, তদবধি বাণিজ্যেতে লাভ হয় নীতি। ক্রমে ক্রমে হয় তার ঐশ্বর্য প্রচুর, ধন জন সুখ বাড়ে ক্লেশ হয় দূর। এই রূপে কিছুদিন অতীত হইল, ধনজনে মত্ত সাধু পূজা পাশ হরিল। শনির হইল কোপ সাধুর উপর, এখন শুনহ যাহা ঘটে অতঃপর। একদিন নৌকা ভরি লইয়া বহু ধন, বিদেশেতে যায় সাধু বাণিজ্য কারণ। আচম্বিতে রাজঘরে হার চুরি হয়, চোর গিয়া সাধু স্থানে করিল বিক্রয়। কোতোয়ালগণ পায় তাহার সন্ধান, সাধুকে বাঁধিয়া আনে রাজ বিদ্যমান। কারাগারে নিয়ে রাখে রাজার আদেশে, শনির কোপেতে সাধু পড়ে নানা ক্লেশে। একদিন আছে সাধু করিয়া শয়ন, নিশিযোগে শনিদেব দেখায় স্বপন। ওরে দুষ্টমতি তুমি পেয়ে ধনজন, পাশরিলে মম পূজা গোবিন্দ সেবন। সেই অপরাধে তোর নাহিক নিস্তার, ভুগিতে হইবে নানা কষ্ট অনিবার। স্বপন দেখিয়া সাধু উঠিয়া বসিল, কাতর হইয়া পদে স্তব আরম্ভিল। সাধু স্তবেতে তুষ্ট হয় গ্রহরায়, রজনীতে নিপতিকে স্বপন দেখায়। তরায় সাধুকে মুক্ত কর নিপবর, চোর নহে এই সাধু আমার কিঙ্কর। প্রভাতে আনিয়া রাজা সাধুকে সভায়, সম্ভাষা করিয়া বহু দিলেক বিদায়। গৃহেতে ফিরিয়া আসি সেই সাধুসূত, প্রতি শনিবারে পূজে হইয়া ভক্তিযুত। শনির পাঁচালি কথা হেতা সমাপন, প্রেমানন্দে হরি হরি বল সর্বজন। কলিঘোর তিমিরেতে ঘেরিল সংসার, হরিনাম বিনে ভাই নাহিক নিস্তার। রাম বল কৃষ্ণ বল বল হো গোবিন্দ, মনেতে পাইবা তুমি বড়ই আনন্দ। সংসারেতে ক্লেশ যত সব যাবে দূরে, অন্তিমে পাইবে স্থান শ্রীবৈকুণ্ঠপুরে। জয় ভগবান শনিদেবীর জয়, জয় ভগবান শনিদেবীর জয়, জয় ভগবান শনিদেবীর জয়। জয় বাবা গোরাজ, জয় বাবা বড় ঠাকুর। হে প্রভু, তুমি ভক্তের মনস্কামনা